প্রিয় বন্ধুরা, প্রথমে একটু দুঃখ প্রকাশ করে নিতেই হবে একটু দেরিতে আপনাদের সঙ্গে যুক্ত হবার কারণে। আসলে এই যান্ত্রিক যুগে আমরা যন্ত্র নির্ভর হওয়ার কারণে সুবিধা যেমন হয়েছে, কিছুটা অসুবিধাও হয়েছে। আমরা অনেক সময় স্বাধীনভাবে অনেক কিছু করতে পারি না, যন্ত্রের উপর নির্ভর করতে হয়, যার কারণে একটু ঢুকতে দেরি হলো। দুঃখ প্রকাশ করছি। আর সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারাই এতক্ষণ অপেক্ষা করে আমাদের এই লাইভ অনুষ্ঠানটির জন্য আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য রয়েছেন, সবার প্রতি ঐকান্তিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর কৃতজ্ঞতা প্রথমে আসলে প্রকাশ করে নেওয়া উচিত আমাদের মঈন মুরসালিন ভাইয়ের প্রতি। উনি আসলে কি বলবো, যে যারা শখের লেখক তাদেরকে নিয়মিত লেখক বানানোর এবং পেশাদার লেখক বানানোর জন্য আপ্রাণ যে চেষ্টা সেটি উনি করেন। অর্থাৎ পতিত জমি উনি কর্ষণ করেন, সেখানে ফসল ফলানো এবং সেই সুফলটা ভোগ করা, আসলে ভোগ করার কাজটা হচ্ছে আমাদের। তাই তার প্রতি ঐকান্তিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা সহযোগিতা করছেন প্রত্যেকের প্রতি। তো আসলে কবিতা, তো আসলে কি বলবো, যে জীবনের কথা বলে, আমাদের অনুভূতির বহিঃপ্রকাশ কবিতার মাধ্যমে। কথা এবং কবিতা দুটার যখন সম্মিলন ঘটে, আসলে কথাই তো কবিতা। কথা যখন ছন্দবদ্ধ হয়ে বা অর্থবোধক হয়ে প্রকাশিত হয়, আসলে কবিতাকে ব্যাখ্যা করা খুব মুশকিল। তো কথা এবং কবিতা আশা করি দুটোই হবে আপনাদের সঙ্গে। আমরা যতক্ষণ আছি সবাই মজা করব, কথা বলবো কবিতায়। বন্ধুরা, আমরা বেশ কয়েকদিন যাবৎ বেশ একটা বৃষ্টিমুখর পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি, এবং আমরা যারা কবি, মানে কবি বলি, বা আমাদের মধ্যে যাদের কাব্য মানে প্রতিভাটা আছে, প্রত্যেকে বৃষ্টি খুব পছন্দ করি। আর এই বৃষ্টির সময় চলছে, তাই আমি একটি বৃষ্টির কবিতা দিয়েই শুরু করতে চাচ্ছি। বৃষ্টি সুখ। কি তুমুল বৃষ্টি, বাড়ন্ত কদমের নরম গতর ছুঁয়ে নেমে আসে মুক্ত দানার ঘ্রাণ। টিপ টিপ, টুপটাপ, ঝুপঝাপ, ভাবনারা খসে পড়ে মেঘের শরীর চুয়ে। বাউল বাতাসের বিষণ্ণতাকে চুরি করে মাতাল হাওয়ার দস্যুতা। মেঘের আস্ফালনে বিজলি দমক, অকস্মাৎ চিৎকারে হেনে যায় কঠিন ভ্রুকুটি। তবুও স্বপ্নেরা হিম হয়ে নেমে আসে ঘুম ভাঙা চোখে। বৃষ্টির ঘ্রাণ শুকে জল রঙে তোমাকেই আঁকি। আহারে মাতাল মেঘ, আহারে তুমুল বৃষ্টি, আহারে সজল সুখ। এবারে আরও একটি বর্ষার কবিতা, বৃষ্টির কবিতা। বর্ষা বিভোর। বর্ষা বিভোর আকাশের ভাঁজে আজ মেঘের বৈভব। জলঘোর চকরির চষ্ণুতে বৃষ্টি ফোঁটা প্রেম হয়ে ফোটে। বাড়ন্ত কদমের ডালে জল কোড়া মুখ গোঁজে পেখম পেলবে। দূর সরোবরে টুপ করে মাথা তোলে জল পিপিকোনো, অথবা জলার ধারে দোলকলমির বনে জলঢোরা যুগলের মগ্ন প্রেমলীলা চলে। সকলে ছাপিয়ে ওঠে একজোড়া জল জমা চোখ। একজোড়া জল জমা চোখে বৃষ্টি ঝাপটা মুছে আলগোছে ঘোলা জানালায়। একজোড়া বিরহ কাতর চোখ চেয়ে থাকে সুদূরের পানে। বৃষ্টি ভেজা পথ ভেঙে পায়ে কেউ কি আসবে আজ? কেউ কি চুপিসারে এসে দাঁড়াবে খোলা জানালায়? অস্ফুটে বলবে, নেমে এসো জলে। বরিশনে বড়া ভয় ভুলে হাত ধরে হেঁটে চলি কদমের তলে। নেমে এসো, অক্লেশে হারাই আজ অশোকের বনে, পদছাপে পথ আঁকি সুদূরের পানে। এসো ফুল হই, পাখি হই, জল হই জলধির বুকে। এসো ঝরি, এসো গড়ি প্রেম সরোবর। এসো আজ দেখি শুধু জল আর জলধির প্রেম রাতভর। আসলে বৃষ্টি নিয়ে কবিতা আমরা যেমন লিখতে ভালোবাসি,
আমরা তেমন শুনতেও ভালোবাসি, কারণ বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ আসলে নেই। শুধু কবি বলে কথা নয় বা পাঠক বলে কথা নয়, বৃষ্টি আসলে আমাদের চেতনার সাথে, আমাদের অনুভূতির সাথে মিশে থাকা একটি বিষয়। তাই বৃষ্টি নিয়ে লিখতে ইচ্ছেই করে। বন্ধুরা, আমরা একটা দুঃসহ সিচুয়েশনের মধ্যে দিয়ে বর্তমানে যাচ্ছি, করোনা পরিস্থিতি আপনারা জানেন। এবং এই পরিস্থিতিতে আমার পরিচিত অনেকজন পরিচিত জন, এবং তাদের মধ্যে বেশ কয়েকজন লেখকও ছিলেন, যারা এই শহরে শেষ পর্যন্ত টিকতে না পেরে বা টিকে থাকার মানসিকতা হারিয়ে এই শহর থেকে চলে গেছেন নিজ নিজ গ্রামে। এরকম অনেক জন আছেন, আপনারা নিশ্চয়ই জানেন। তো এই শহরের প্রতি আমাদের যেমন ভালোবাসা আছে, তেমনি কিছুটা ক্ষোভও আছে। এই কারণে এই সিচুয়েশানেই লেখা এবার আমার একটি কবিতা। এ শহর আমার নয়, এ শহর আমার নয়, সুদীর্ঘ 2 দশকেও যে শহর আপন করতে পারেনি আমায়, সে শহর আমার নয়। আমাদের প্রিয় ঢাকা শিরোনামে যতগুলো সেমিনার সিম্পোজিয়াম করেছি এতদিন, তার সবই আজ অর্থহীন মনে হচ্ছে আমার কাছে। মনে হচ্ছে সতৃষ্ণ পরিব্রাজকের মতো, অথবা বুক ফাটা তৃষ্ণায় মরু বেদুইনের মতো জলের অন্বেষণে ছুটে চলা মিথ্যে মরীচিকার পিছে। যে শহর আপদ কিংবা বিপদের কালে নিজ বক্ষে ঠাঁই দিতে পারে না 6-9টা মাস, সে শহর আর যাই হোক প্রিয় হতে পারে না কিছুতেই। অথচ এ শহরে কত স্মৃতি আমাদের। সেই 2 দশক আগে অগণন স্বপ্ন আর সম্ভাবনাকে চোখের পাতায় গেঁথে নিয়ে ভীতু আগন্তুকের মতো পদচিহ্ন এঁকেছিলাম তিলোত্তমা এ শহরের বুকে। একদিন স্বপ্ন ধরা দেবে তৃষ্ণার্ত করতলে, একদিন সত্যি কোনো তিলোত্তমা তার অধরষ্টের তিলক চিহ্ন এঁকে দেবে আমার কপলে। এমন নরম কোমল স্বপ্ন সত্যি দেখেছিলাম একদিন এ শহরে পা রেখে। তারপর কত চন্দ্রগ্রাসী অমাবস্যা চলে গেল, ধবল জ্যোৎস্নায় কতবার আগ্রাসী হলো পূর্ণিমার চাঁদ, কিন্তু আমার শোকতারা উদিত হলো না সাধের আকাশে। ধরা দিয়ে দিল না যেন স্বপ্নের পায়রাগুলো। তবুও ভালোবেসে এ শহরকে বুকে আঁকড়ে পড়ে রইলাম কংক্রিটের জঞ্জালে। শিকড় প্রথিত করে গভীর ভূমিতলে নাভিমূলে বেঁধে নিয়ে স্বর্ণ কোমল লতিকা। তারপর অনেকগুলো দিন, মাস, বছর স্বপ্নের নুড়িকণা ঠিকই এসে ধরা দিল করপুটে। একদিন এ শহর মুখ টিপে হেসেছিল, ভ্রু নাচিয়ে, নাক উঁচিয়ে, ঠোঁট বাঁকিয়ে প্রেয়সীর মতো একদিন এ শহর নেচে উঠেছিল, বাহুলগ্ন করেছিল মোহমুগ্ধ এ প্রেমিক আমায়। সেই একটুখানি প্রেমের ছোঁয়ায় আমি বাসা বুনতে বসে গেলাম তৃণলতা নিয়ে, বাবুই পাখির মতো সরলতায়। কিন্তু কে জানতো সরলতায় নয়, নিপুণতায় গড়তে হয় শক্ত আবাস, যা কেবল 2-1 প্রজাতির পক্ষীরই আছে। আহা, যদি চড়ুই হতাম শহরের ঘুলঘুলির ভিড়ে, যদি কাক হতাম বাস্তুহারা কবিদের মতো, কিংবা লোম ঝরা সারমেয় কোনো, তবুও ঠিক থেকে যেতে পারতাম এ শহরের বুকে। ধিক, শতধিক, আমি এক অনাগরিক। 2 দশক কর্ষিয়ে ভূমি, বর্ষিয়ে কপালের ঘাম, ধরতে পারিনি আজও ঘোড়ার লাগাম। যে শহর যুদ্ধভীতু অশ্বরাজের মতো যুদ্ধাহত সেনানীদের পেছনে ফেলে সামান্য কিছু অদৃশ্য শত্রুকে অসামান্য ভেবে তীব্র বেগে পলায়ন করে, অথবা পলায়ন করতে বাধ্য করে, সে শহর আমার নয়। শ্রুতিমণ্ডলী, আসলে যত ক্ষোভের কথাই বলি, এই ঢাকা, প্রিয় ঢাকা, আমাদের ঢাকা, আমরা সবাই আমাদের ঢাকাকে ভালোবাসি, আমাদের এই শহরকে ভালোই বাসি। ক্ষোভ এবং ভালোবাসা তো পাশাপাশি অবস্থান করে। এবারে
একটু রোমান্টিক মুডে আসতে যাচ্ছি ধীরে ধীরে। আলিঙ্গন। এখানে বিশুষ্ক বালুতটে পড়েছিল শুকনো কাঠের গুঁড়ি, তুমি এসে ছুঁয়ে দিলে, সে বৃক্ষ পল্লবিত হলো। কোনো এক পালক ফোটা পাখি বনে বিক্ষুব্ধ ঝঞ্ঝা নৃত্য শেষে পড়েছিল এক ঝাঁক মৃত কবুতর, তুমি এসে হাত ছোঁয়ালে, আর সফেদ পাখনা মেলে উড়ে গেল শ্বেত পায়রার ঝাঁক। জলের কাঁপন ভুলে চিত ঘুমে শুয়েছিল বালুর কাফন পড়া মরা নদী, তুমি আলতো পায়ে হেঁটে গেলে, আর সে নদী স্রোতবতী হলো। তুমি এমনই এক পরশ পাথর প্রকৃতির বুকে, তুমি সাক্ষাৎ দেবদূতের আশীর্বাদ। অথচ সেদিন তুমি এসে আহত করে হাত ছোঁয়ালে আমার হাতে, কিন্তু আমার কোনো শিহরণ হলো না। তুমি নিবিড় আবেশে ঠোঁট ছোঁয়ালে আমার ঠোঁটে, অথচ আমার দেহে বিদ্যুৎ চমকালো না। তুমি ডুবতে ডুবতে ডুবে গেলে আমার গহ্বরে, অথচ আমার শীতল জল উতল হলো না একটু। তুমি চোখ রাঙালে গভীর শাসনে, কৈফিয়তের প্রশ্নবাণে ঠোঁট ফোলালে নীল অভিমানে। কি করে বোঝাই বলো, আমি তো কবিও এক বিদগ্ধ মননে, শুধু কামুক পুরুষ তো নই। যদি প্রেম না থাকে প্রেয়সীর উদগ্র ঠোঁটে, তবে তো চুম্বন বৃথা, আলিঙ্গন অর্থহীন প্রহসন শুধু। আসলে তো তাই, যে চুম্বনে কোনো প্রেম না থাকবে, যে স্পর্শে কোনো শিহরণ না থাকবে, সেটা আর যাই হোক মানুষ বা প্রেমিক কামনা করলেও কবিরা কামনা করে না নিশ্চয়ই। স্রোত ও স্রোতস্বিনী। একটু কথোপকথনের ভঙ্গিতে কবিতাটা। হয়তো তুমিও স্রোত, তবে ঠিক স্রোতস্বিনী নও, কেননা অরণ্যপম উৎস থেকে তোমার প্রবাহ কখনো স্বচ্ছ নয়, বরং লোহিত। তাহলে নিশ্চিত বলতে পারি, তুমি প্রবাহমান নদী চেনো না। আমি তো প্রবাহ বলতে এটুকুই বুঝি, সে তোমার গুপ্ত বক্ষ থেকে উৎসারিত ঘ্রাণ, তোমার সর্পিল দেহের বাঁকে বাঁকে খেলা করা অথই প্রস্রবণ, বিক্ষুব্ধ ঢেউর সঙ্গমে কেঁপে ওঠা অশান্ত সরোবর। তুমি খুব নদী ভালোবাসো হয়তোবা। কাঁচুলি ছাড়ো নারী, নদী হও, ঢেউ তোলো, জলটুম্বুর পাখির মতো। আজ আমার ডুবে মরতে ইচ্ছে করছে খুব। এবারের কবিতা বোধন। বোধের নবান্নে ফসলের আর্ত স্বরে মিহি চালের সুগন্ধি অপেক্ষা, নদীর ঢেউয়ে দুলে ওঠা টালমাটাল ভয়, জল আর জোছনার সঙ্গমে ভেঙে পড়া রাতের স্রোতস্বিনী। ইদানিং সবই আমাকে তুমুল পোড়ায়, তোমার গোপন অচেনা জঙ্ঘায় জংলি ফুলের ঘ্রাণ আমাকে কাতর করে মাতাল উন্মত্ততায়। আমি নেমে যাই, আমি ডুবে যাই তোমার গহ্বরে, রাতভর চাষ করি অনাবাদী ভ্রূণ, রাতভর চাষ করি অনাবাদী ভূম। একদিন ঠিক তোমার জঠরে জন্ম নেবে আগামীর ভ্রূণ। আসলে সবার কর্ষণ যেমন, সাধারণ মানুষের কর্ষণ যেমন, একজন কবির কর্ষণ নিঃসন্দেহে তার চেয়ে ভিন্ন হয়, এবং তার একটি আরাধ্য বিষয়বস্তু থাকে, তার একটি সুনির্দিষ্ট ফলাফল থাকে। তেমনি একটি কবিতা, আমি কৃষক কবি। লাঙলের ফলায় কবিতা লিখি অনাবাদী ভূমে, আমি নিরক্ষর কৃষক, শব্দের ব্যঞ্জনা শিখিনি, তবু অবিরাম কর্ষণে হরণ করি ধরিত্রীর ঘুম। তবুও নিশ্চিত জানি, একদিন ফুটবেই ফুল পাথর পাঁজরে, একদিন ফলবতী হবে অনুর্বর পৃথিবীর বুক।
যে জমিটা কুমারী ছিল, আমার বলিষ্ঠ হাতে লাঙলের তীক্ষ্ণ ফলা সযতনে হরণ করেছে তার কৌমার্য, তাকে অন্তঃসত্ত্বা করেছে। এখন সে উর্বরা নারী, ফি বছর সন্তান জন্ম দেওয়া গর্বিতা জননী। আমি নিরন্ন কৃষক কবি, অগণন ঋণের বোঝা কাঁধে নিয়ে ছুটে চলা নুব্জ গাধা, ক্লান্তির ঘামটুকু গামছায় মুছে ক্লান্তিহীন কাব্য লিখে চলি লাঙলের ঠোঁটে। আসলে কবিরা যা দেখে তাই লেখে, অনেক সময় কল্পনা থেকেও কবিরা লেখেন। তো আমি এবারে যে কবিতাটি পড়ব, একটু আবৃত্তি করবার চেষ্টা করব। এটি আমার দেখা থেকে লেখা একটি দৃশ্য থেকে কবিতাটি উদ্ভূত। পারদেউরির পাড়ে। সেদিনের সকালটা বড় বেশি অন্যরকম ছিল, বড় বেশি আদুরে আর আহ্লাদী। হাজার পাখির কলকাকলিতে ঘুম ভেঙে দেখি সকালটাও চোখ মেলে তাকিয়েছে সবে, তবে তখনও ঠিক পাখিদের কাকলিতে সুর মেলায়নি। কুয়াশার চাদর সরিয়ে ফেলেনি গা থেকে। আবছায়া ভোরের আলোয় সকালের সূর্যটাও সদ্য ঘুম ভাঙা চোখে চেয়ে চেয়ে দেখছে প্রত্যুষের সজীব সতেজ পৃথিবী। মেঘ ভেঙে নেমে আসা সকালের নরম কোমল রোদ সবে গায়ে এলিয়ে আলস্য ছাড়তে শুরু করেছে কাশ কেশবীর বনে। ঠিক তখনই ঘুম ভাঙা চোখে আমি তোমাকে দেখলাম পারদেউরির ঘাটে। পারদেউরি একটা নদীর নাম, আমার দেয়া, শহর থেকে দূরে, আবার শহরের সন্নিকটেও বটে। শহুরে জীবনের জ্বালা জোড়াতে এই তো কদিন আগে ঘর নিয়েছি পারদেউরির পাড়ে। নদীটার হিলিবিলি হাওয়া যখন আমার চোখ ছুঁয়ে যায়, বুক ছুঁয়ে যায় সস্নেহে সজল ছায়ায়, তখন তুমি আলতো পায়ে হেঁটে যাচ্ছিলে পাড় ধরে। হাওয়ায় উঠছে তোমার চুল, অবাধ্য অশান্ত অস্থির। হিলিবিলি হাওয়ায় ঘন নীল ফিনফিনে শাড়িটা তোমার বাড়ন্ত শরীর ঢেকে রাখতে হিমশিম খাচ্ছিল খুব। তোমার বেখেয়াল হাতের শাসন মানছিল না কিছুতেই, তবু তুমি হাত দিয়ে আঁচলের এক প্রান্ত ধরেছিলে, হাঁটছিলে উদ্ধত বুকে, সামনে ঈষৎ ঝুঁকে, দেবী মূর্তির মতন ভঙ্গি। তোমার নীল শাড়ির কসম, আমি সে স্বর্গোপম দৃশ্য, আমি সে জন্ম জন্মান্তরের আরাধ্য আকাঙ্ক্ষিত দৃশ্য এক মুহূর্তের জন্যেও মিস করিনি। কে জানে এমন সুন্দর স্বর্গোপম দৃশ্য দেখার সৌভাগ্য আমার আর কখনো কোনো দিন না হয়। তুমি খেয়ালে কিংবা বেখেয়ালে যখনই উবু হয়ে ছুঁয়ে দিলে নিথর জলের বুক, আমি নীল পোড়া জল পোড়া চোখে নদীটাকে চঞ্চল হয়ে উঠতে দেখলাম হাজার ঢেউয়ের নুপুর পরা শান্ত নদীটা কিভাবে আগ্রাসী হয়ে উঠল তোমার ছোঁয়ায়। ঢেউগুলো যেন ভেঙে পড়তে শুরু করলো প্রবল উন্মত্ততায়। মনে হলো ওরা তোমাকে চায়, ভাসাতে চায়, ডোবাতে চায়, ভেজাতে চায় তোমার সমস্ত শরীর, তোমার কোটি দেশ, তোমার জঙ্ঘা, তোমার উরুসন্ধির গোপন প্রকোষ্ঠ, তোমার গ্রীবা, তোমার নরম নাভিমূল। ও মেয়ে, ও নারী, ও অপ্সরী, শিগগির সরে এসো দূরে, হাত থেকে মুছে ফেলো জল, পারদেউরি তোমাকে গ্রাস করে নেবে। হা ঈশ্বর, ফেরানো গেল না তাকে, বোঝানো গেল না তাকে নীল পোড়া জল পোড়া চোখের এক রুদ্ধশ্বাস পুরুষের কাতর মিনতি। হাঁটুতক উন্মুক্ত করে মোমের নগ্ন পা দুটো সে ডুবিয়ে দিল পারদেউরির বুকে। সর্বনাশের আলোয় নিরুপায় আমি চেয়ে চেয়ে দেখলাম
নীল নয়নার মোম শরীরের সমস্ত সুষমা শুষে শুষে নিচ্ছে পার দেউরির জল, শুষে শুষে নিঃস্ব করে দিচ্ছে। সেই থেকে সেই থেকে অক্ষম আমি রোজ সকালে পার দেউরির জলে অবগাহনে নামি। এবারে ভিন্ন প্রেক্ষাপটের একটি কবিতা। কিছুদিন আগেই বাবা দিবস গেল। আমরা প্রত্যেকেই আমাদের বাবাকে খুব ভালোবাসি। ভালোবাসি যে কথাটি কিন্তু আমরা আমাদের বাবাদের বোঝাতে পারি না বা বলতেও পারি না। একটা সলজ্জ দ্বিধা আমাদেরকে আসলে এই অনুভূতিটা প্রকাশ করতে দেয় না। এবারে তেমনি কিছু অনুভূতির কথা আমার বাবা কবিতায়। বাবা, চিঠিটা তোমাকে দেয়া হলো না এবারও। বাবা দিবস নীরবে এসে আবার চলে গেল, কিন্তু আমার হলুদ খামে মোড়া অনুভূতিগুলো ডাক সংযোগ করা হলো না এবারও। এবারের চিঠিটা প্রতিবারের মতো অত বেশি দীর্ঘ ছিল না। ছিল না কথা কিংবা আবেগের বাড়াবাড়ি। নিপাট কাগজের বুকে একটি মাত্র চরণ শুধু, বাবা তোমায় ভালোবাসি। কিন্তু আমার অব্যক্ত ভালোবাসা এবারও প্রকাশিত হলো না তোমার ঝাপসা চোখের আলোয়। বিশ্বাস করো বাবা, আমার নিভৃত পলল ভূমিতে তোমার জন্য এক চিলতে ভালোবাসার বীজ অঙ্কুরিত হয়ে শিশু চারাকাল কাটিয়ে কৈশোরের গুল্মকাল পেরিয়ে আজ পূর্ণ পরিণহ এক মহিরুহ। সেটাতে কত শাখা প্রশাখা, কত পত্রপল্লব শিরা উপসেরা। সূর্যালোকে সবুজ আলোয় যখন শালক সংশ্লেষণ ঘটে, কত কথা জমা হয় চোখের আঙিনায়। মনের ঝুল বারান্দায় ক্যাকটাসগুলো বেড়ে ওঠে, ফুলের আলপনাও আঁকে এক সময়। কিন্তু বিশ্বাস করো, আমার সে গোপন মহিরুহের মতো স্নিগ্ধতা বিলাতে পারে না ওরা। বাবা, ছেলেবেলাটা ইদানিং ভীষণ জ্বালিয়ে মারে, জ্বালিয়ে মারে আমাকে, ভীষণ জ্বালিয়ে মারে। তোমার বৃদ্ধাঙ্গুলি ধরে, তর্জনী কিংবা কনিষ্ঠা ধরে, অথবা সস্তায় কেনা তোমার পলিস্টার কিংবা ট্রেটন পাঞ্জাবির কুঁচকানো আস্তিন ধরে হেঁটে হেঁটে কাটিয়ে দেওয়া মগ্ন শৈশব আমাকে বড় বেশি কাতর করে বাবা। ধূলিধূসর মেঠো পথে এবড়ো থেবড়ো পথরেখায় বাইসাইকেলের রডে বসে পশ্চাৎ দেশে অবিরাম তোমার দুই উরুর ঘর্ষণ আজ বড় বেশি কাতর করে বাবা। তোমার অতি পছন্দের মরচে পড়া বাইসাইকেলটি আজ আর নেই। তোমার উরুতেও জোর নেই আর আগের মতো। বাইসাইকেলের দুটি চাকা দুটি ক্র্যাচ হয়ে জেঁকে বসেছে আজ তোমার বগলে। তবু বিশ্বাস করো বাবা, আমার বুকের হালটে আজও অনুভব করি তোমার সেই দ্বিচক্রযানের চাকার ঘূর্ণন। আজ তোমার হাতের লাঠি বাবা, সেদিনও লাঠি ছিল শাসনের। একটু ইদিক বিদিক হলেই সে লাঠি গর্জে উঠত, কখনো বা পড়তো দু চার ঘা পিঠে পশ্চাতে। কতবার লুকিয়ে চুরিয়ে সে লাঠি ফেলতে গেছি দূর বাদারে, তবু তোমার শাসনের পারদ নামেনি। তখন কি বুঝেছি বাবা, কঠোর শাসনের অন্তরালে তোমার পিতৃ হৃদয় কতটা কাঁদত আমার সুন্দর ভবিষ্যতের আকাঙ্ক্ষায়। সেদিনের সেই লাঠিটা কালের চক্র পেরিয়ে আজ আবার উঠে এসেছে তোমারই হাতে। তবে শাসনের দণ্ড হয়ে নয়, অন্ধের যষ্টি হয়ে। বিশ্বাস করো বাবা, ওই লাঠিটাকেও আজ বড় বেশি প্রিয় মনে হয়। মনে হয় পিঠে পেতে দিই আর তুমি সজোরে আঘাত করো। তোমার শাসনে আরেকটি বার মানুষ হবার চেষ্টা করি বাবা, ভেতরের অমানুষটাকে হত্যা করার চেষ্টা করি বাবা।
তোমার পায়ের চটিটা বড় বেশি পুরনো, বড় বেশি দীর্ণ তোমার পা জামাটা। নতুন কিছু, দামি কিছু, বর্ণিল কিছু কিনে দেবার আশায় যতবার তোমাকে অভিজাত শপিং মলে নিয়ে গেছি, তুমি বড় বেশি নির্লিপ্ত থেকেছ। অনেক ঘুরে ফিরে, রং দেখে, দাম দেখে, দক্ষ জহুরির মতো কাপড়ের বুননি দেখে সবচেয়ে কালারফুল, সবচেয়ে দামি যে কাপড়টি তুমি পছন্দ করেছ, সেটি আমার জন্যে। বাবারা কেন এত বোকা হয় বাবা? বাবারা কেন এত নির্বোধ হয়? তিল তিল করে বড় করা শিশু চারা গাছের মতো স্বজন সন্তানেরা ক্যারিয়ার নামক শব্দটির জন্য স্নেহের ব্যারিয়ার ভেঙে শহরের শোভিত অট্টালিকায় মাথা গোঁজে। আর বাবারা পূর্বপুরুষের বাস্তবিতায় টিনের চালে বৃষ্টির রিমঝিম শব্দে স্মৃতি হাতড়ায়। কখনো বা শহরেও ঠাঁই মেলে বৃদ্ধাশ্রম নামে সুরম্য অট্টালিকায় নিশ্চয়তা মিলে দুমুঠো ভাতের। অথচ অথচ আয়ুষ্কালের শেষ ঢেউ গুনে নিয়ে মহাসমুদ্রে চিরতরে বিলীন হবার আগেও যে বাবা তার শেষ অশ্রুবিন্দু বিসর্জন দিয়ে যায় সন্তানের মঙ্গল কামনায়, সে বাবাকে নির্বোধ ছাড়া আর কি বলা যায় বলো? অনেক ধন্যবাদ। আসলে কবিতা যখন পড়ি তখন কবিতাই পড়তে ইচ্ছে করে। আপনাদের কি অনুভূতির সঞ্চার করছে সে কমেন্টসগুলো আসলে আমি দেখারও সময় পাচ্ছি না, বা আসলে দেখতেও চাচ্ছি না। কারণ একজন কবিতা লেখেন, তার কবিতাটি কে পড়বে কে পড়বে না, পড়ে কি অনুভূতি ব্যক্ত করবে না, কোনো কিছুর ভাবনার ঊর্ধ্বে রেখেই একজন কবি লেখেন। তবে কবির ভাবনাগুলো অবশ্যই পাঠককে সঞ্চারিত করে এবং অনুপ্রাণিত করে, কখনো বা ব্যথিত করে। তো আশা করি আপনাদের ভালো না লাগলেও খুব বেশি খারাপ লাগছে না। কিছুক্ষণ আছে আপনাদের সঙ্গে, আশা করি আপনারাও আমার সঙ্গে থাকবেন। আক্ষেপ। সুরঞ্জিতা। ঘুমোওনি জানি, রাত্রি ঘোর, অজানা প্রহর, জেগে জেগে ক্লান্ত হয়ে ঘুমিয়েছে সমস্ত চরাচর। ফুল পাখি, নদী, মেঘ, জল, সকলে তলিয়ে গেছে ঘুমের অতল। তুমি শুধু রাতজাগা ঝিঝি পোকা হয়ে নৈঃশব্দের বুক চিরে দীর্ণ করো রজনীর ঘুম। নিশীথের সুপ্তিমগ্ন চাঁদ আধ খোলা চোখে যেমন তাকিয়ে থাকে পদ্ম ফোটা ঝিলে রঙের মিছিলে, তেমনি তুমিও আছো জেগে। ওই দূর নিহারিকা পানে সপ্তর্ষির গানে কালপুরুষের সাথে অরুন্ধতী মিতালি পেতেছে খুব। কোনো এক নীল নক্ষত্রের দিকে মিটিমিটি আলোয় ছায়ায় হয়তো তুমিও মেলেছ চোখ। ওই দূর ছায়াপথ ধরে যত তারা চলে গেছে অনন্ত পানে, ততটা প্রতীক্ষা দিয়ে অরূপ সন্ধানে তুমি ওকে বৃষ্টি পুষে রাখো দু চোখের কোণে। সুরঞ্জিতা, কতটা অপেক্ষার জল কষ্টের ধারা হয়ে ঝরে অবিরল। প্রমত্তা বহতা নদী, কত ঢেউ ভাঙে বুকে, জানিত সে যদি বইত না, সইত না পাড় ভাঙা বাণের বেদন। সুরঞ্জিতা, বৃষ্টি ও প্লাবনের মানে তোমাদের বিজ্ঞানে জানে, জল আর জ্যোৎস্নার মানে তোমাদের বিজ্ঞানে জানে। সুরঞ্জিতা, অপেক্ষা ও অশ্রুর মানে তোমাদের বিজ্ঞানে জানে, দীর্ঘশ্বাস আর বিরহের মানে তোমাদের বিজ্ঞানে জানে।
কিছু কিছু স্মৃতি, কিছু কিছু স্মৃতি আছে যা বিস্মৃতির গহ্বরে হারায় না কোনো দিন। তেল চিটকে ডায়েরিতে ধুলো জমে, ফিকে হয়ে আসে অক্ষর, শতায়ু বৃদ্ধের মতো জ্যোতিহীন অস্বচ্ছ চোখে চেয়ে থাকে ক্ষয়িষ্ণু চরণগুলো। সলতে পোড়া প্রদীপের নিভু নিভু আলোয় অক্ষরগুলো তবু প্রাণ পায় স্মৃতির সলতেটুকু উস্কে দিয়ে। কিছু কিছু বিবর্ণ ছবি কথা কয়ে ওঠে ক্ষয়িষ্ণু ক্যানভাসে, যা কিনা বিবর্ণ কিছু বলি রেখা সময়ের শবদেহে অসময়ের নিষ্ঠুর ছাপ। তবুও তো ঢেউ ওঠে হৃদয়ের নিস্তরঙ্গ জলে, তবুও তো প্রবাহ বয় বাঁক ভোলা নদীর অতলে। এতকাল যা ছিল স্রেফ জমাট বরফ অথবা বালুর কাফন পড়া মরা নদী। কিছু কিছু স্মৃতি থাকে যা ঘুমন্ত নদীকেও জাগাতে পারে, তুলতে পারে ঢেউ নিস্তরঙ্গ বুকে, হৃদয়ে ভাসাতে পারে ময়ূরপঙ্খী ময়ূরাক্ষী জলে। কিছু কিছু স্মৃতি থাকে যা ঘুমন্ত অগ্নিগিরিকেও জাগাতে জানে। কিছু কিছু স্মৃতি থাকে যা ঘুমন্ত অগ্নিগিরিকেও জাগাতে জানে। ঘা মেরে উত্তপ্ত গলিত লাভায় প্লাবিত করতে পারে দিক বিদিক। কিছু কিছু স্মৃতি থাকে জ্বালাতে পারে, জ্বলতে পারে, পালাতে পারে, কিংবা পা চালাতে পারে জীবনের পথে পথে, সময়ে অসময়ে, গোছরে অন্তরালে, কিংবা কোনো নিদানের কালে। তোমার গভীরে তুমি আমার ভাবনায় বৃক্ষ হতে চেয়েছিলে, আর আমি তোমার কবিতায় হতে চেয়েছিলাম কাঠঠোকরা পাখি। অথচ বেখেয়ালে তুমি আমার নাম দিয়েছিলে মেঘডুবি নদী। কিন্তু আমি নদী হতে চাইনি, আমি শুধু কাঠঠোকরা হয়ে তোমার বাকল কাঠিন্য ছেড়ে খুঁড়ে তোমার গভীরে সেঁধিয়ে যেতে চেয়েছিলাম। এই সুডৌল দেহাবয়ব, এই ননিমন্থিত গাত্র আবরণ, এ তো তুমি নও, তোমার প্রচ্ছায়া। তুমি তো তোমার গভীরে ডুবে থাকা ঝিনুক নিমগ্নতায় মুক্তর ঘুম। তোমার নাভিমূল থেকে উৎসারিত নদী ঢেউয়ের নুপুর পড়ে বাঁক নেয় উরুতটে, কখনো উজান ঠেলে উঠে যায় বক্ষ বিভাজিত অবাধ মোহনায়। স্রোতের প্রাবল্যে এলেবেলে নকশা কাটে পলির আস্তরে গড়া স্তনাগ্র সমূলে। আমি পাড় ভাঙা দরিয়ার নিমজ্জমান মাঝি, শিকস্তি পয়স্তি বুঝি না জল আর জলধির লুব্ধ রসায়ন। শুধু বুঝি দুটো নদী এক হলে জলসঙ্গম ঘটে, ফেনিল ঢেউয়ের বুদবুদে জেগে ওঠে নতুন সম্ভাবনা। পলিদ্বীপ, বালিয়াড়ি কিংবা বালুচর, সবুজ ঘাসের বুকে জেগে ওঠে বিবর্ণ কুসুমিতা। পলিভূমি একদিন ঠিক চলে লাঙলের ফলা, একদিন ধরিত্রী ফলবতী হয়, পাখির ঠোঁটে জন্ম নেয় আগামীর গান। আমিও সুন্দর আগামীর স্বপ্ন নিয়েই কাঠঠোকরা হতে চেয়েছিলাম তোমার কবিতায়। বাকল কাঠিন্য ছেড়ে খুঁড়ে সেঁধিয়ে যেতে চেয়েছিলাম একান্তই গভীরে তোমার। আসলে একজন কবি কল্পনায় যত কিছু পারে, বাস্তবে সে ততটাই ভীরু কাপুরুষ। ঠিক কাপুরুষ বলাটা হয়তো শোভন হলো না, কিন্তু কবিতায় আমরা যতটা সাহসী, বাস্তবে হয়তো ততটা নই। এবারের কবিতা স্মৃতিঘোর। স্মৃতিঘোর নিশিচর আমি এক অতন্দ্র প্রহরী, সময়ের ঝুলকালি ঝেড়ে কত আর অক্লেশে বেঁচে থাকা যায়। নিয়ত হারাই যেন সময়ের আগ্রাসী পথে, পায়ে পায়ে পদ ভাঙি পথিকের বেশে। তবু কি যাত্রা ভঙ্গ হয় নিঃশেষে? আমি তো বিহঙ্গ এক
চষ্ণুতে মেখে নেওয়া সায়াহ্ন লালিমা, রৌদ্রগন্ধ মুছে ফেলি ক্লান্ত ডানার ঘায়ে। তবু তো দিগন্ত ঠিক পরাহত সুদূরের নীলে, শ্যামলিমা গিলে খায় মরীচিকা মোহে। অধোমুখে হতসুখে করপুটি পান করি বিষণ্ণ মদিরা। তথাপি তথৈ বচ আমি এক ধ্যানমগ্ন ঋষি, অহরনিশ জপ করি রুদ্রাক্ষ ধ্রুবতী। আমাকে পোড়ায় বড় তুমুল অনলে, স্মৃতিঘোর আঁখিপাতে ঝলসে ওঠা মুখ। এক ফালি চাঁদ হয়ে ঝুলে রয় যেন আকাশের ভাঁজে ফোটা মেঘের কিনারে। আমাকে বিদ্ধ করে ঋদ্ধ করে ঋণে, আমি কি ডরাই সখী প্রবল আগুনে। একদিন তোমাকে ঠিক ছুঁয়ে যাব, একদিন তোমাকে আমি ঠিক ছুঁয়ে যাব। জীবনের সাপলুডু খেলায় পড়তে পড়তে, মরতে মরতে, হারতে হারতে, একদিন ঠিক গুনে নেব ৯৯ ঘর। নেশাচুর মাতাল জুয়ারির মতো হারতে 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 হয়তো একদিন ঠিক জিতে নেব আসরের শেষ বাজিটা। একদিন হয়তো বা রোদ ভাঙা পাতার ছায়ায়, নকশা কাটা আলোর মিছিলে আমিও এঁকে দেব জীবনের আলপনা কোনো। একদিন হয়তো বা তোমাকে আমি ঠিক ছুঁয়ে যাব। এবারে আরেকটু ভিন্ন প্রেক্ষাপট, আমাদের অস্তিত্বের সাথে মিশে থাকা যে অনুভূতি, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ। আমাদের অনেকের যুদ্ধ নিয়ে অনেক স্মৃতি আছে, আমাদের অনেক প্রিয় বিরহের স্মৃতি, অনেকের অনেক রকম হারানোর স্মৃতি আছে এই যুদ্ধকে ঘিরে। এবারে আমি তেমনি একটি কবিতা পড়ছি, অবিস্মৃত স্মৃতি। আমার মনে পড়ছে সেদিনকার কথা, আমার সহোদরের প্রস্থানের কথা। আসন্ন যুদ্ধের দামামা যখন দিক বিদিকে প্রচণ্ড হোলি খেলার তাণ্ডব নৃত্যে আতঙ্কিত, তখন ঠিক তখনই লাল রক্তরাঙা সূর্যটা যখন পূর্ব দিগন্তে উঠি উঠি করেও ওঠেনি, এমনি আলো আঁধারির আঁচল তলে মা আমার নিজের হাতে তুলে দিয়েছিল স্টেন গান আমার সহোদরের করতরে। তার স্নেহের চুম্বন আমার সহোদরের কপালে এঁকে দিয়ে স্নেহময়ী মা আমার ভাঙা কণ্ঠে বলেছিল, ফিরে আয় খোকা, তবে সাবধান, পরাজয়ের গ্লানি মাখা তোর মুখ যেন না দেখতে হয়। আমার মায়ের প্রদীপ্ত চোখ দুটির কথা আমি এখনো ভুলিনি। দুটি চোখে তার বইছিল তখন অশ্রুর প্লাবন, তবে সে অশ্রুর দর্পণ আতঙ্কের নয়, গর্বের। নিজের হাতে যে মা তার সন্তানের বিদায় বাসর সাজাতে পারে, দেশমাতৃকার প্রলয় দিনে উৎসর্গ করতে পারে প্রাণের প্রিয় পুত্তলিকে নির্ভয়ে, সে মায়ের আবার দুঃখ কিসের। আমার সহোদর মাথায় হাত রাখা স্নেহময়ী মায়ের শেষ আশীর্বাদটুকু সম্বল করে সোৎসাহে ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধের অঙ্গনে। আহা কি প্রচণ্ড যুদ্ধ, আহা কি ভীষণ আর্তনাদ, আহা কি প্রচণ্ড ধ্বংসলীলা। এদিকে আমার সহোদরের প্রতীক্ষামান প্রেয়সীর স্তন দুটো শুকিয়ে চুমড়ি হলো। ওরা এঁকে দিল আমার ছোট বোনের রৌদ্র খেলা করা তুলতুলে গালে কালো বুটের চিহ্ন। আমার বৃদ্ধ পিতার শরীরে ওরা বসিয়ে দিল নির্মম প্রহারের দস্তখত। বাংলার অবলা বধূর মুক্তোর মতো গোলাপ পাপড়ি ঠোঁট দুটো ওরা পাগলা কুকুরের মতো কামড়ে কামড়ে করলো রক্তাক্ত। প্রতিবাদী যুবকের বজ্রবর্ষী কণ্ঠস্বর ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল ওদের শক্ত বুটের তলায়। তারপর পরবর্তী ঘটনাগুলো ঠিক মনে পড়ে না। স্মৃতির মালিন্যে সব কেমন যেন ঝাপসা, অস্পষ্ট, বিবর্ণ। বিস্মৃতির অতল গহ্বরে নিমজ্জিত সব স্মৃতি। অস্পষ্ট স্মৃতিগুলোর বিচ্ছিন্ন আনাগোনায় তবু আধো আধো মনে পড়ে
মা আমার চোখের জলের লেখনীতে এক এক করে কেটে যেত দিনপঞ্জিকার তারিখগুলো। একদিন, দুদিন, 3 দিন, ধীরে ধীরে 9টি মাস মিশে গেল কালের নির্মম বক্ষে। দেশ হলো স্বাধীন। অস্তমিত প্রায় সূর্যটা পুনরায় তেজদীপ্ত হয়ে উদিত হলো বাংলার নীলাভ অঙ্গনে। কিন্তু আমার সহোদর ফিরে আসেনি, আমার মাও কাঁদেনি। তার বীরত্ব ব্যঞ্জক চোখ দুটোতে যেন আজ উৎসারিত হয় কি এক অহংকারের প্রশ্রবণ। অথচ সম্মুখে প্রসারিত তার রিক্ত হস্তযুগল যেন আজও তার মৃত সন্তানকে খুঁজে ফেরে। আমার সহোদর ফিরে আসেনি, আমার মাও কাঁদেনি। আমি সেই স্মৃতিকে আজও ভুলিনি। ধন্যবাদ। আসলে মুক্তিযুদ্ধ আমাদের অনেকের কাছে এমনই অনেক দুঃসহ স্মৃতি বহন করছে, যা আমাদের সাহিত্যে, কবিতায়, গানে আমরা তুলে আনতে চেষ্টা করেছি, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, এবং এই দায়িত্বটি আসলে আমরা যারা লেখক তাদের উপরেই বর্তায়। বিশ্বাস বিনতে ফোটা ফুল। তুমি যেটাকে হ্যালুসিনেশন ভাবো, আমি সেটাকে বলি মায়া। তুমি যেটাকে মোহমুগ্ধতা বলো, আমি সেটাকে বলি প্রেম। প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি পলে অনুপলে যকৃৎ ফুসফুসের মতো আরেকটি শারীরিক অঙ্গ কিংবা প্রত্যঙ্গ। তুমি যাকে হৃৎপিণ্ড বলো, আমি তাকে বলি হৃদয়। বিশ্বাস বৃন্তে সন্তর্পণে ফোটে যে ফুল প্রত্যহ প্রতিনিয়ত অন্ধকারে, ভোরের আলোয়, স্নিগ্ধ বিকেল কিংবা স্তব্ধ সায়াহ্নে, তুমি তাকে বলো ভ্রম, আমি বলি তাকে জীবন। ধূলি ধূসর ধরণীতে আসা এবং যাওয়া, এর মাঝে যেটুকু সময়, সেটুকুই আমাদের বেঁচে থাকা, আমাদের জীবন। জীবনের পাড়ে পাড়ে বিশ্বাসের নুড়ি পাথর কুড়িয়েই তো গড়ে তোলা স্বপ্নের নিঝুম দ্বীপ, সোনাদিয়া, সেন্ট মার্টিন কিংবা ঝুপ করে মাথা তোলা অন্য কোনো দ্বীপ দ্বীপালয়। আমি তোমার হ্যালুসিনেশন, মায়া, হৃৎপিণ্ড, অবিশ্বাস আর ভুলগুলো ফুল ভেবে কুড়িয়ে এনে মালা গেঁথে আমার স্বপ্নের বাড়িঘর সাজিয়ে তুলতে চাই। পাশ দিয়ে কিছু কিছু কমেন্টস দেখছি ধীরে ধীরে উঠে যাচ্ছে ঊর্ধ্বমুখী, কিন্তু পড়তে পারছি না। কার কতটুকু ভালো লাগছে তা জানি না, তবে হাসান রাউফুন ভাইয়ের নাম দেখেই আমি শিহরিত। মোরসালিন ভাইয়ের কথা তো বলবোই না। এমন কিছু কিছু মানুষ আছে তাদের সামনে আসলে কবিতা পড়া, যারা কবিতা শেখান, কবিতা পাঠ শেখান, কবিতার ব্যাকরণ শেখান, তাদের সামনে কবিতা পড়া আসলে একটা দুঃসাহসিকতা। আমি পড়ছি, আমি অবশ্য আবৃত্তি করছি না, আবৃত্তি অনেক কঠিন একটা ব্যাপার, সেটির ধারে কাছেও হয়তো আমি যেতে পারবো না, তবে আমি আমার মতো করে পড়বার চেষ্টা করছি। যখন আমার ক্লান্ত লাগে ভীষণ ক্লান্ত লাগে, খুলে দিই সন্তর্পণে দক্ষিণা জানালা। স্মৃতির পরাগ মাখা হাওয়া এসে ভিজিয়ে দেয় মন, ভাসিয়ে দেয় প্রাণ, হৃদয়ের নিবিড় অলিন্দ। ইদানিং ছেলেবেলাটা ভীষণ জ্বালিয়ে মারে। ছেলেবেলায় বাবার হাত ধরে হেঁটে যাওয়ার মতোই সময়ের হাত ধরে